হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল কাবেরিস কিচেন বাঙালির হেসেল। আজকে আমরা বানাবো কাশ্মীরি চিকেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাবো। এখানে চিকেনটা নিয়ে নিয়েছি, এবার আমি এটায় দই মেশাবো। আমি দই অ্যাড করলাম, আমি অ্যাড করলাম লঙ্কা গুঁড়ো, রেড চিলি পাউডার। এবার আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে, গরম হয়ে গেছে। আমি সাদা তেল দিয়েছি, এবার আমি দিয়ে দেবো মাংসটা। দইটা দিয়েছি, ওই জন্য জল বেরোচ্ছে, সেটা দিয়ে মাংসটা সেদ্ধও হবে, কষাবো। দেখছেন এখানে জল বেরোচ্ছে। আমি এবার এতেই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। আমি লঙ্কা বাটা আর দেবো না, আমি যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আগে দিয়েছি, রেড চিলি পাউডার। আমার এখানে 500 মাংস আছে। আমি মোটামুটি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, আর আমি 1.5 চামচ দই দিয়েছিলাম। এইটাতে রসুনটা, কাশ্মীরি চিকেনে রসুনের পরিমাণটা একটু বেশি হয়। আমি মিক্স করে নেব। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, নুনটা আমি একটু পরে দেবো, আগে আমি দিয়ে দেবো মশলাগুলো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দেবো গরম মশলা গুঁড়ো, আমরা দেবো জায়ফল পাউডার, জায়ফল গুঁড়ো। এবার আমি মিক্স করে নিই। জলটা দেখছেন কমে এসেছে। এবার আমি দিয়ে দেবো নুন, এতে আমি টমেটো দেবো না, এতে টমেটো দেয় না। আমি গ্যাসটা সিম করে দিলাম। এবার আমি দেবো নুন, স্বাদ মতো নুন। আপনারা যে যা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দেবো আমি সামান্য চিনি। এবার আমি ভালো করে মিক্স করে নেব। ব্যাস কষাতে হবে অল্প জল দিয়ে। আমি এতে কোনো ফোড়ন মানে যাতে যেমন গোটা গরম মশলা বা তেজপাতা আমি তেলে দিইনি, এমনি হয় এই রেসিপিটা, খেতে খুবই ভালো হয় আর গন্ধটাও খুব সুন্দর। তেল ছেড়ে গেছে, ছেড়ে দিয়েছে। এবার আমি এখানটা 1 ড্রপ মিঠা আতর দিলাম।
আমি মিক্স করে নিলাম মিঠা আতরটা দিয়ে। এবার আমি কাজু পেস্টটা করে নিয়েছি, আমি এবার সেটা দেবো। কাজু বাটাটাও দিয়ে দিলাম, বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এবার আমি আবার ভালো করে মিক্স করে নেব। কালারটা খুব সুন্দর এসেছে, খুব সুন্দর কালারটা এসেছে। আমার হয়ে এসেছে। আমি কাজু বাটা দিয়ে বেশি নাড়বো না। এবার আমি জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। খুব সুন্দর বেরিয়েছে গন্ধটা। আপনারা রুটি দিয়ে পরোটা দিয়ে ট্রাই করুন, ভালো লাগলে শেয়ার করুন, আর একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। হয়ে গেছে আমার কাশ্মীরি চিকেন। এটা একটু গ্রেভি থাকে, একটু পাতলা হয় গ্রেভিটা। এবার আমি সার্ভ করে দেবো। মাংসগুলোও সেদ্ধ হয়ে গেছে। তাহলে ফ্রেন্ডস, এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখে ছেড়ে দেবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন। আর আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমায় কমেন্ট বক্সে জানান কি রেসিপি আপনারা চাইছেন। আর পাশের বেল আইকনটা ক্লিক করুন যাতে আমার নোটিফিকেশনটা, আপনারা যা রেসিপি দিচ্ছি সেই নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন।